হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাস্থ্যকর জীবনযাপন এই চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো এই শীতের মৌসুমে আপনাদের ঠান্ডা লাগলে কি কি করণীয় রয়েছে। তাপমাত্রার তারতম্য, শীতের প্রকোপ আর জীবাণুর জিনগত পরিবর্তন এই সব চলতেই থাকে শীত মৌসুমে। আর বছরের এই সময়ে ঠান্ডা কাশি লেগে থাকে ঘরে ঘরে। বৈজ্ঞানিকভাবে স্বীকৃত ঘরোয়া চিকিৎসা পদ্ধতিতেই এই সময়কার অধিকাংশ কাশি সেরে যায়। কুসুম গরম পানীয় পান আর কিছু প্রাকৃতিক উপাদান ব্যবহার করে এমন কাশির উপশম সহায়ক হবে। পাশাপাশি সচেতন থাকতে হবে যাতে কাশির মূল কারণটি এড়িয়ে চলা যায়, নইলে উপশম হওয়ার পরও বারবার এমন কাশি আসতেই থাকবে। ভিটামিন সি সমৃদ্ধ খাবার খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। ভিটামিন ডিও সুস্বাস্থ্যের জন্য জরুরি। মৌসুমী কাশি উপশমে ঔষধের চেয়ে জীবনযাত্রা ইতিবাচক পরিবর্তনটা বেশি গুরুত্বপূর্ণ। ঠান্ডায় অনেকেই অ্যালার্জির সমস্যায় ভোগেন। ধুলাবালি কিংবা অন্য কোনো নির্দিষ্ট উপাদান, যেমন নির্দিষ্ট কোনো খাবার, প্রাণীর লোম কিংবা কার্পেটের তন্তুতে অ্যালার্জির সমস্যা লুকানো থাকতে পারে। কারো অ্যালার্জজনিত সমস্যা রয়েছে তার মানে কিন্তু এই নয় যে তার জন্য চিংড়ি, ইলিশ মাছ, গরুর মাংস সবই নিষিদ্ধ হয়ে গেল, কিংবা এমনটাও নয় যে তার বাড়িতে কোনো পশু পাখি লালন পালন করা যাবে না। বরং খুঁজে বের করতে হবে কোন জিনিসটির কারণে তার অ্যালার্জি হচ্ছে। কেবল সেই জিনিসটি এড়িয়ে চললেই তার হুটহাট ঠান্ডা কাশির প্রবণতা অনেকাংশেই কমে আসবে। আনারস কিংবা পুঁইশাকেও অ্যালার্জি থাকতে পারে। নির্দিষ্ট পরীক্ষার মাধ্যমেও নির্ণয় করা যায় কার কোন জিনিসে অ্যালার্জি রয়েছে। খুব বেশি ঠান্ডা লাগলে কুসুম গরম চা কিংবা পানিতে মধু যোগ করে পান করতে পারেন। এতে মধুর উপকার যেমন পাবেন, তেমনি চা ও পানির স্বাদও বেড়ে যাবে। এর বাইরেও মধু খেতে পারেন নানাভাবে। সাদা চিনির বিকল্প হিসেবে মধুকে ব্যবহার করতে পারেন। শুধু চায়েই নয়, শীতের পিঠাপুলিতেও চিনির পরিবর্তে মধু দিতে পারেন। এছাড়াও পাউরুটিতে জেলির বদলে মধুকে বেছে নিতে পারেন। মধুকে বলা হয় ঠান্ডার প্রতিষেধক, তাই শীতের সময়ে মধু খেতেই পারেন। তবে মধুর উৎসটি যেন খাঁটি হয় সেদিকে খেয়াল রাখতে হবে। হিমেল হাওয়ার দিনে হিম এড়িয়ে চলতে হবে যতটা সম্ভব। খেয়াল রাখুন ঠান্ডা হাওয়া যাতে সরাসরি নাক মুখ দিয়ে প্রবেশ করতে না পারে, এজন্য নাক মুখ ঢেকে রাখুন। মাস্ক পরলে যেমন জীবাণুর সংক্রমণ থেকে বাঁচবেন, তেমনি বাঁচবেন হিম হাওয়ার প্রকোপ থেকেও। সাথে সাথে মাথা এবং কান ঢেকে রাখতে হবে ভালোভাবে। ঠান্ডা জাতীয় খাবারও এড়িয়ে চলা ভালো। রোদের দেখা পেলে খানিকটা সময় রোদেই কাটান। যদি খুব বেশি কাশি হয় তাহলে যা যা করবেন: কুসুম গরম পানি কিংবা পানীয় গ্রহণ করতে পারেন। বাড়িতে সাধারণত রং চা, কফি, স্যুপ ইত্যাদি খেতে পারেন। সেক্ষেত্রে লেবু, মধু, আদা, লবঙ্গ এসব উপকরণ চাতে ব্যবহার করতে পারেন। লেবু বা মধু যোগ করতে চাইলে চুলা থেকে চা নামানোর পর উত্তাপ খানিকটা কমে এলে, অর্থাৎ কুসুম গরম হয়ে এলে সেই ক্ষেত্রে যোগ করা ভালো। কুসুম গরম পানিতে লেবুর রস বা মধু যোগ করেও খেতে পারেন। তুলসী পাতা বা বাসক পাতার রস কাশির উপশম করে। ভিটামিন সি উত্তাপে নষ্ট হয়ে যায়। টাটকা তাজা ত্বক জাতীয় ফলে ভিটামিন সি পাবেন পর্যাপ্ত পরিমাণে। ঠান্ডা কাশি উপশমে সহায়তা করে ভিটামিন সি। তাছাড়া শরীরের মেজমেজ ভাব কমাতে সাহায্য করে এই ভিটামিন। কুসুম গরম পানিতে গড়গড় করতে পারেন, তবে গলা ব্যথা থাকলে গড়গড়া না করাই ভালো। খুসখুস কাশি হলে মুখে আদা কিংবা লবঙ্গ রাখতে পারেন। একটু একটু করে চিবিয়ে রসটা গ্রহণ করলে কাশি কমে আসবে। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। যদি আমাদের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।